এখান থেকে প্রবাবলি 1 কিলো অথবা হাফ কিলো দূরেই আসলে ইন্ডিয়া বর্ডার। তো আমরা আসলে একটা ইন্ডিয়া বর্ডারের পাশের রোড দিয়েই যাচ্ছি। এটাই হলো সাতছড়ি জাতীয় উদ্যান। সো রাইট নাও আমরা চলে আসছি যে চায়ের দেশে স্বাগতম, সেই বিখ্যাত প্লেস। আর এটা হলো আমাদের সেই টি স্টেট চা কন্যা। সো ওয়েলকাম সবাইকে শ্রীমঙ্গল। হ্যালো এভরিওয়ান। সো রাইট নাও আমরা অলমোস্ট চলে আসছি শ্রীমঙ্গলের কাছাকাছি। সো একটু মনে হলো যে ডানে টার্ন নিয়ে আমরা সাতছড়ি দিয়ে ঢুকি। সাতছড়ি জাতীয় উদ্যান দিয়ে ঢুকতে আসলাম। অ্যান্ড মজার ব্যাপার হলো যে এখানে অ্যাজ এ গিফট চা বাগান পেয়ে গেলাম। এখানে আসলে ওইভাবে খেয়াল করি নাই যে এখানে চা বাগান থাকতে পারে। জাস্ট গুগল ম্যাপে মনে হলো যে সাতছড়ি জাতীয় উদ্যানটা এটা দেখে যাবো এই দিক দিয়ে যেহেতু যাচ্ছি। আর মজার ব্যাপার হলো চা বাগান পেয়ে গেলাম। তো এখন আমরা যেটা যাচ্ছি সেটা হলো সাতছড়ি জাতীয় উদ্যান যাওয়ার সময় যে চা বাগানটা, সেই চা বাগানগুলো দেখতে পারতেছেন। সো আসলে শ্রীমঙ্গল আসা হলো এই কারণে যে আসলে চা বাগান দেখবো, একটু ফান করব। তো এই তো মানে হঠাৎ করে চা বাগান পেয়ে মনটাই ভালো হয়ে গেল। আর অবশ্যই দেখতে পারতেছেন চা বাগানের মাঝখানের ভিতরে দিয়ে রোডটা মানে মারাত্মক ভালো, মানে আসলে এনজয় করার মতো প্রচুর। আর এই তো আমি তো খুব এনজয় করতেছি। আর এখানে আসলে দেখা যাচ্ছে যে পাহাড়ি এরিয়ার মতো উঁচু নিচু আছে। সামনে থেকে আসলে কি বলবো, এখানে যে অলরেডি আমি পাহাড়ের টিলা দিয়ে মনে হয় উপর নিচে উঠতেছি, খুব ভালো লাগতেছে। আর এই তো এই টি স্টেটগুলোর মধ্য দিয়ে এর আগে আসা হয়েছিল, সেটা হলো যে ফিনল্যান্ড টি স্টেটে আসা হয়েছিল। ওইদিকে আজকে প্রবাবলি যাব না। এরপর আরও কয়েকটা টি স্টেট আছে, তো ওই দিক দিয়েও যাওয়া যেতে পারে। তো এইটা হলো সুরমা টি স্টেট। সো জোস জোস। এখানে দেখতে পারতেছেন চায়ের বাগান টিলার মধ্যে কত গোছানো সাজানো। সো এই তো এটার জন্য তো আসা এত দূর। এখন মনে হইতেছে যে সমস্ত কষ্ট বা যে টায়ার্ডনেসটা হঠাৎ করে উধাও হয়ে গেছে, কারণ এখান থেকে আসলে যে ডেস্টিনেশনটা সেই মজাটা দেখতে পারতেছি। আর মজার ব্যাপার হলো যে আমরা এখন যেখানে যাচ্ছি যে রোড দিয়ে, এখান থেকে প্রবাবলি 1 কিলো অথবা হাফ কিলো দূরেই আসলে ইন্ডিয়া বর্ডার। তো আমরা আসলে একটা ইন্ডিয়া বর্ডারের পাশের রোড দিয়েই যাচ্ছি। তো ওইদিকে সরাসরি কোনো রোড নাই, আদারওয়াইজ দেখা যাচ্ছে যে ইন্ডিয়া বর্ডারের ওইদিকে চলে যাওয়া যাইতো, একটু ঘুরে আসা যাইতো, বাট ওইদিকে নাই। তো আমরা যেটা করবো যে সাতছড়ি জাতীয় উদ্যান পার হয়ে দেন আমরা শ্রীমঙ্গল যাব। শ্রীমঙ্গলে গিয়ে ওখানে আমরা একটু দেখার চেষ্টা করব। অ্যান্ড এই তো আপনাদের সাথেও দেখানো হয়ে গেল আসলে যে সিলেটের চা বাগান অ্যান্ড বিভিন্ন টি স্টেট। আমরা ছিলাম এতক্ষণ সুরমা টি স্টেটে। ও এই রোডে যা লিন করে মজা। চা বাগানের লিনগুলো নিতে পারতেছি, মানে আমার কাছে বাইক লিন করাতে আরও বেশি মজা লাগে। আর এখানে যদি লিনের মতো ফুটেজ পাওয়া যায় বা কর্নারিং পাওয়া যায় তাহলে তো আরও জোস। তো আমরা এখন সাতছড়ি জাতীয় উদ্যান চলে আসলাম। সাতছড়ি জাতীয় উদ্যানে এসে একটু ব্রেক নিছিলাম আর একটু ঘোরাঘুরি, অ্যান্ড তাসিনের বাইকটা নিয়ে শায়েস্তাগঞ্জ পর্যন্ত একটু যাচ্ছি। এটাই হলো সাতছড়ি জাতীয় উদ্যান। অ্যান্ড এইদিকে কিউরিয়াসিটি নিয়ে আসছিলাম। সো সাতছড়ি জাতীয় উদ্যানের এই রোডটা আর লাওয়াছড়া, এই দুইটা প্লেস অলমোস্ট সিমিলার কাইন্ড অফ লাগতেছে, কারণ লাওয়াছড়াও অ্যাকচুয়ালি রোডের মাঝখান দিয়েই, বন অরণ্যের মাঝখান দিয়ে। আর এখানে সেটাই দেখতে পারতেছে, এখানেও অ্যাকচুয়ালি সাতছড়ি। বাট অ্যাজ এ ট্রাভেলার এখানে যে আসলাম, এখানেও আসলে একটা অ্যাচিভমেন্ট মার্কড যে সাতছড়ি আসছিলাম। তো ইন ফিউচার অ্যাকচুয়ালি যখন ম্যাপে দেখব তখন আসলে নিজের ফুটপ্রিন্টটা এখানে পাবো আর কি, যে হ্যাঁ এখানে আসা হয়েছিল। বলতেছে পিলিয়ন ব্লগ, নাদিম আছে ড্রাইভিং সিটে,
সো আমরা এখন চা বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি, আর পিছনে তাসিন যাচ্ছে আমাদের। এই সো দিস ইজ সো মাচ ফান, আর জোস জোস। তো দিস ভিউ, মানে এই ভিউয়ের জন্য ঢাকা থেকে ছুটে আসা, আর মানে এক্সপ্রেস করার মতো না আসলে। মানে এই উঁচু নিচু টিলা, জোস। সো আপনাদের সাথে ঘোরা হচ্ছে। এখানে আমরা এখনো কোথাও দেখতেছি না যে চা তুলতেছে। সামনে ফেলে আসছি, কিছুটা পিছনে ফেলে আসছি, সামনে পেতেও পারি। আর চা তোলার মতো যে সবাই একসাথে যখন কাজ করে ওই জায়গাটা আরও ভালো। আর এখানে মনে হচ্ছে যে কিছু একটা ধস পড়ছে, আর এটা আসলে প্রায়ই ঘটে যে টিলাগুলা বৃষ্টির পানিতে ধসে পড়ে, এই জন্য বড় বড় গাছগুলো লাগানো হয় চা বাগানের মাঝখানে। তো এই যে বাঁশ বাগান অথবা আসলে দেখা যাচ্ছে যে টিলার মাঝখানে যে বড় বড় গাছগুলোর কাজ এটাই, যে যখন ধসে পড়বে তখন আসলে মাটিটাকে আঁকড়ে রাখা। তো এই তো যে এখান থেকে মাটিগুলো চলে যাচ্ছে, যখন বৃষ্টি হয় তখন এখানে পানির সাথে বৃষ্টির পানির সাথে মাটিগুলো ভেঙে পড়ে। সো এই জন্য পাহাড়িরা আসলে এখানে বড় বড় গাছ লাগায়, বিশেষ করে বাঁশ গাছ লাগায়, কারণ এই জিনিসটা আসলে ডেইলি লাইফ টুলস হিসেবে কাজে দেয়। তো বাঁশ গাছটা অ্যাকচুয়ালি তারা নিজেরাও লাগায়। নদী ছিল, নদী না আসলে, এখানে হয়তো প্রচুর বৃষ্টি হয়েছিল, দেন এখান থেকে পানিগুলো গিয়ে ওগুলো ভেঙে নিয়ে এখানে আসছে। বোঝা যাচ্ছে যে ভালো বৃষ্টি হয়েছে। আর এখানে প্রচুর ভাঙনও হয়েছে বোঝা যাচ্ছে, কারণ দেখতেই পারতেছেন জায়গায় জায়গায় আসলে এগুলো আছে। তো ভালোই এখানে ভাঙন হয়েছে আসলে। সো শ্রীমঙ্গলের দিকে ঢুকতেছি আমরা। এটা হলো শ্রীমঙ্গলের রোড। আমরা ফিনল্যান্ড স্টেটের মধ্য দিয়ে ঢুকতেছি। এই তো এখানে শুরু হয়ে গেল চা বাগান। সো রাইট নাও যে জায়গায় আছি আসলে কোনো জায়গার নাম দেখতে পারতেছি না, বাট এটা একটা ফিনল্যান্ড স্টেটের মাঝখান দিয়ে আর কি। সো দেখতে থাকুন। আর এই তো চা বাগানের অস্থির সব কর্নারিংগুলো এখানে আছে। এই তো চা বাগান, আর এখানে চা বাগানের পাশাপাশি রাবার বাগানও আছে। তো দুইটাই আসলে একটা ঘোরার জন্য ভালো জায়গা। আসলে রাবার বাগানেও যেমন রাবার কীভাবে তৈরি বা কালেক্ট করা হয় সেটা দেখা যায়, আর চা বাগানের ক্ষেত্রেও আসলে দেখা যায় আসলে চা কীভাবে কালেক্ট করতেছে, সবই তো আসলে চা। আর বুঝতে পারতেছেন রোডটা কত স্মুথ ক্লিয়ার, আর এখান থেকে রাইডিং করেও খুব মজা পাওয়া যাচ্ছে আর কি। মানে আমি যদিও পিলন সিটে বসে আছি, কিন্তু ফিলটা নিতে পারতেছি। এদিকে ফিনল্যান্ড স্টেট, আর অলসো আমার একটা কর্নারিং। চা বাগানে আবার কাশফুলও আছে, এটা তো দারুণ। চা বাগানে কাশফুলও হয়। চা বাগানের একটা জিনিস হলো যে এখানে প্রতিটা বাগানে একটা একটা টিলার উপর থাকে, অ্যান্ড টিলাগুলা গম্বুজের মতো উঠে থাকে, দেখতেও সুন্দর লাগে। সিলেটের বাস, আর এখানে সিলেট গ্যাস ফিল্ড, রশিদপুর গ্যাস ফিল্ড। আচ্ছা, এখানে একটা গ্যাসের সন্ধান পাওয়া গেছে প্রবাবলি। তো এখানে তারপর হলো গ্যাস উঠানো হচ্ছে। বড় বড় পাহাড়, মানে আমি বাইক নিয়ে এখনও বান্দরবান বা রাঙামাটি যায় নাই, বাট আমি মানে মনে হচ্ছে যে আসলে সিলেটের পাহাড় দেখে যদি আমার আসলে এত ভালো লাগে, তাহলে তো আসলে বান্দরবান বা রাঙামাটির পাহাড়ে যেতে হবে খুব শীঘ্রই। আপনারা কমেন্টে জানাবেন, তাহলে অবশ্যই নেক্সট মান্থে আমরা একটা বান্দরবান রাঙামাটি ওইদিকে একটা ট্যুর দিয়ে আসতেছি। অ্যান্ড এই ট্যুরে অ্যাকচুয়ালি আপনাদের সাথে নিয়ে যাব আসলে রাঙামাটি বান্দরবানের সেই সৌন্দর্যগুলোকে তুলে ধরার জন্য। আসলে প্রতিটা এলাকারই ডিফারেন্ট ডিফারেন্ট সৌন্দর্য। যেমন সিলেটে আসলে এগুলো খুব একটা পাহাড় না, এগুলো একটা টিলার মতো। আর বান্দরবান রাঙামাটিতে তো ওগুলো একটা বিশাল বড় পাহাড়। অ্যান্ড ওই পাহাড়ের কাছে আমরা আসলে খুব একটা বেশি কিছু না,
খুব ক্ষুদ্র ক্ষুদ্র লাগে। অ্যান্ড ওই জিনিসটা ফিল করানোর জন্য পাহাড় সবচেয়ে বেস্ট। যে এখানে যেমন প্রকৃতি সবুজ দেখতে আসছি, ওখানে আসলে আমি প্রকৃতির কাছে কত ছোট এটা দেখার জন্য আসলে রাঙামাটি বা বান্দরবান যাওয়া যায়। ওভারঅল আমাদের বাংলাদেশে আসলে সব ধরনের বিউটি সৌন্দর্য আছে। আমাদের যেটা আসলে করতে হবে সেটা হলো যে এগুলো বিউটি হান্ট করতে হবে আসলে। কারণ আমি আসলে এক্সপ্লোরের জন্য বেরিয়ে গেছি। তো লাস্ট ভিডিও বা লাস্ট ট্যুরে আমরা রাজশাহী গেছিলাম। তো এই ট্যুরে তো দেখতে পাচ্ছেন আমরা আসলে সিলেট চলে আসছি। সো এভাবে আসলে প্রতিটা এলাকাতেই এক্সপ্লোর করা, প্রতিটা এলাকা থেকে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলা বের করে আনা, দেখা, শেখা, এই জিনিসগুলা করতেছি। তো এই জার্নিতে বাংলাদেশের আরও অনেক স্পটই বাকি আছে। ওভার দ্য ইয়ার এই সবগুলো কমপ্লিট করে ফেলবো। আর এরপরে আমরা যাব হলো দেশের বাইরে। সো রাইট নাও আমরা চলে আসছি যে চায়ের দেশে স্বাগতম, সেই বিখ্যাত প্লেস। আর এটা হলো আমাদের সেই টি স্টেট চা কন্যা। সো ওয়েলকাম সবাইকে শ্রীমঙ্গল।